হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের আলোচনার বিষয় কি হবে তার টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে আমরা ঢাকা মেট্রো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে ভিডিওতে দেখতে পাচ্ছি যে অনেক মানুষ এখানে একত্রিত হচ্ছে। এরা সবাই কিন্তু হচ্ছে আপনার টিকিটের জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছে। আপনি যদি এখানে আসেন হয়তোবা আপনিও এই ভিড়ের সম্মুখীন হতে পারেন। কারণ এখানে অনেকটা ভিড় থাকে। সবাই টিকিটের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়। আপনি যখন মেশিনের সামনে আসবেন, তখন হচ্ছে আপনি আপনার গন্তব্যস্থান সেট করবেন। যেমন হচ্ছে আপনি আগারগাঁ থেকে মিরপুর ১১ যাবেন। তো আপনি এখানে গন্তব্যস্থান সেট করবেন এবং মেশিনের ভিতরে আপনি টাকা দিবেন। তখন হচ্ছে গিয়ে আপনি টাকা দেওয়ার পরে আপনাকে হচ্ছে আপনি যদি বাড়তি কোনো টাকা দেন, সেটা আপনাকে রিটার্ন দিয়ে আপনাকে কার্ড দিবে। সেই কার্ডটি আপনি হচ্ছে গিয়ে এখানে পাঞ্চ করে আপনি ওপাশে যেতে হবে। যে গেটটি দেখতেছেন এটা হচ্ছে এখানে কার্ডটি পাঞ্চ করবেন। তারপরে বর্তমানে এটা হচ্ছে লিফটের ২য় তলা। এখান থেকে আপনি কার্ড পাঞ্চ করে ঢুকে আপনাকে ৩য় তলায় চলে যেতে হবে। আপনি এই চলন্ত সিঁড়ি দিয়ে ৩য় তলায় চলে যাবেন। চাইলে পাশে আপনার পায়ে হাঁটার সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ি দিয়েও আপনি ৩য় তলায় যেতে পারেন। ৩য় তলায় গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ট্রেনের জন্য অপেক্ষা করবেন। কাঙ্ক্ষিত বলতে এখানে যেই ট্রেন আসবে সেটাতেই আপনি উঠে পড়বেন। তবে দ্রুত সম্ভব উঠে পড়বেন কারণ ট্রেন বেশি একটা সময় অবস্থান করে না। আপনি যত দ্রুত সম্ভব ট্রেনে উঠে আপনি যদি আসন পান তাহলে সেই আসনে বসবেন অথবা আপনি দাঁড়িয়েও যেতে পারেন যেহেতু বেশি একটা সময় এখানে নেয় না ট্রেন আপনার গন্তব্যস্থানে চলে যেতে। এই ট্রেনটি ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। দেখুন আমি ট্রেনের চলন্ত অবস্থায় ট্রেনের ভিতর থেকে ঢাকার সুন্দর ভিউটি নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখেন খুব ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগতেছে। ট্রেন থেকে ঢাকা শহরকে দেখতে খুব ভালো লাগতেছে। খুব অনেকটা দূর পর্যন্ত দেখা যায়। আসলে আমাদের ঢাকা শহর অনেক সুন্দর একটি শহর। আ আমার প্রিয় শহর ঢাকা শহর। মেট্রো রেল থেকে ঢাকার সৌন্দর্য দেখতে দেখতে আমরা মেট্রো রেল সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। মেট্রো রেল হলো বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা। ২০১৩ সালে অতি জনবহুল ঢাকা মহানগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের ধূসর যানজট কমিয়ে আনার লক্ষ্যে কৌশলগত পরিবহন পরিকল্পনা প্রণয়ন করা হয়, যার অধীনে প্রথমবারের মতো ঢাকায় মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা করা হয়। মেট্রো রেলের নিয়ন্ত্রণ সংস্থা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, যার সংক্ষিপ্ত নাম ডিএমটিসিএল। ট্রেনটি ইতিমধ্যে পরবর্তী স্টেশন শেওড়াপাড়া অবস্থান করেছে। এখান থেকে নতুন যাত্রী উঠবে, আবার যারা হচ্ছে শেওড়াপাড়া নামার রয়েছে তারা নামবে। আপনি যদি এখানে নামার হন তাহলে হাতের ডান দিক দিয়ে আপনাকে নামার জন্য গেট খুলে দেওয়া হবে এবং যারা উঠবে তারা এখানে হাতের ডান দিক দিকেই উঠবে। দেখুন যাত্রীরা উঠতেছে। তবে আপনি যদি নামার হয় তাহলে দ্রুত সম্ভব নেমে যাবেন। এর পরের স্টেশন হচ্ছে কাজীপাড়া। বর্তমানে আগারগাঁ থেকে উত্তরা উত্তর পর্যন্ত ট্রেনটি চলাচল করে। বর্তমানে যেসব স্টেশনে ট্রেন থামে, শেওড়াপাড়া থেকে উত্তরা উত্তর পর্যন্ত যেসব স্টেশন রয়েছে তা হলো শেওড়াপাড়া, কাজীপাড়া, মিরপুর ১০, মিরপুর ১১, পল্লবী, উত্তরা দক্ষিণ, উত্তরা মধ্য, উত্তরা উত্তর। ঢাকার সৌন্দর্য দেখতে দেখতে আমরা মেট্রো রেল সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিই। জাইকা ও ডিএমটিসিএল ২০৩০ সাল নাগাদ ১২৮ কিলোমিটার দৈর্ঘ্যের মোট ৬টি মেট্রো লাইন নির্মাণের পরিকল্পনা করেছে। এই নেটওয়ার্কে ৫১টি উড়াল স্টেশন ও ৫৩টি ভূগর্ভস্থ স্টেশন থাকবে। ৬টি লাইন মিলিতভাবে দিনে ৪৭ লাখ যাত্রী পরিবহন করতে পারবে। আমরা বর্তমানে কাজীপাড়া স্টেশনে অবস্থান করেছি।
ট্রেনটি মিরপুর 10-এর উদ্দেশ্যে ছেড়েছে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর 10। This train is bound for Uttara North. Next station is Mirpur 10. ঢাকার সৌন্দর্য দেখতে দেখতে আমরা মেট্রো সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিই। 28 ডিসেম্বর 2022 সালে এমআরটি লাইন 6 এর দিয়াবাড়ি থেকে আগারগাঁও অংশ বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধনের মাধ্যমে ঢাকায় মেট্রো রেল আংশিক চালু হয় এবং তিনি মেট্রো রেলের প্রথম আনুষ্ঠানিক যাত্রা অংশ ছিলেন, যা 29 ডিসেম্বর 2022 থেকে জনসাধারণের চলাচলের জন্য এটি খুলে দেওয়া হয়। শুরুতে শুধু উত্তরা উত্তর, দিয়াবাড়ি এবং আগারগাঁও এই দুটি স্টেশন ট্রেন থামত। এরপর 25 জানুয়ারি 2023 পল্লবী স্টেশন খুলে দেওয়া হয়। ট্রেনটি বর্তমানে অবস্থান করেছে মিরপুর 10 স্টেশনে। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. উত্তরা ঢাকার সৌন্দর্য দেখতে দেখতে আমরা মেট্রো রেল সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিই। বর্তমানে এমআরটি 6 এর চূড়ান্ত রুট অ্যালাইনমেন্ট হল উত্তরা তৃতীয় ধাপ, পল্লবী রোকেয়া সরণি পশ্চিম পাশ দিয়ে চন্দ্রিমা উদ্যান, সংসদ ভবন, খামারবাড়ি হয়ে ফার্মগেট, সোনারগাঁ হোটেল, শাহবাগ, টিএসসি 2 চত্বর, তোপখানা রোড থেকে বাংলাদেশ ব্যাংক পর্যন্ত। এই রুটের 16টি স্টেশন হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারণ বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। মিরপুর 11. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটি বর্তমানে মিরপুর 11 স্টেশনে অবস্থান করেছে। আমি আগারগাঁ থেকে মিরপুর 11 পর্যন্তই টিকিট বুক করেছিলাম। আমি এখন ট্রেন থেকে নেমে পড়েছি। দেখুন হচ্ছে আমি যত দ্রুত সম্ভব নেমে পড়ার চেষ্টা করেছি। আমি আবারও বলি, ট্রেনের গেট বেশি সময় খোলা থাকে না। আপনি যখন উঠবেন দ্রুত সম্ভব উঠে যাবেন, যখন নামবেন খুব দ্রুত সম্ভব নেমে যাবেন। আমি কিছুটা ভিউ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বা মেট্রো রেলের যে ইয়েতে আছি, বর্তমানে আমি 3 তলায় আছি। এখানে আপনাদেরকে যতটুকু সম্ভব ভিউ দেখানোর চেষ্টা করি। দেখুন ট্রেনটি হচ্ছে ইতিমধ্যেই ছেড়ে যাচ্ছে। এরপরের স্টেশন হবে আপনার পল্লবী। পল্লবী থেকে উত্তরা দক্ষিণ, উত্তরা মধ্য, উত্তরা উত্তর শেষ স্টেশন। দেখেন আমি চেষ্টা করতেছি আপনার ট্রেন লাইনটি দেখানোর জন্য। যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি হচ্ছে গিয়ে আপনার 2য় তলায় চলে যাবেন নামার জন্য। এখানে হচ্ছে আপনার পায়ে হাঁটার লিফট রয়েছে, বা আপনি চলন্ত লিফট দিয়ে নামতে পারেন। আমি চলন্ত লিফট দিয়ে নামতেছি। বা এখানে হচ্ছে গিয়ে আপনার বক্স লিফট রয়েছে, আপনি চাইলে যেকোনো একটা দিয়ে নামতে পারবেন। তবে বেশিরভাগ মানুষই এই চলন্ত লিফট দিয়ে নামে বা চলন্ত লিফট দিয়ে ওঠে। দেখুন আমি আপনাদেরকে মেট্রো রেলের ভিতরের যে অংশটা রয়েছে দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব আপনার সাথে শেয়ার করব। মেট্রো রেলের ভিতরের অংশ দেখাতে দেখাতে আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দিই। ট্রেনটি চালানোর জন্য ঘন্টায় দরকার হবে 13.47 মেগাওয়াট বিদ্যুৎ, যা নেওয়া হয় জাতীয় গ্রিড থেকে। এর জন্য উত্তরা, পল্লবী, তালতলা, সোনারগাঁও এবং বাংলা একাডেমি এলাকায় 5টি বিদ্যুৎ উপকেন্দ্র রয়েছে বা থাকবে। দেখুন আপনাকে এখান থেকে যে কার্ড আপনি নিয়েছেন ওই কার্ডটি পাঞ্চ করে আপনাকে বের হয়ে যেতে হবে।
এই যে আমি এখন আমার হাতের কার্ড পাঞ্চ করে আমি বের হয়ে যাব। মনে রাখবেন, পাঞ্চ করে না, সরি, কার্ডটি হচ্ছে আপনার ভিতরে দিয়ে, এটা আপনার এখান থেকে কার্ডটি ভিতরে দিলে আপনার অটোমেটিক আপনাকে গেট খুলে দেবে। আমি কার্ডটি ভিতরে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি বের হয়েছি। আমি এই যে এখান থেকে আপনার পায়ে হাঁটার সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে মেট্রো রেলের সম্পর্কে কিছু তথ্য দিয়েছি। আবার আপনাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।